হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। ওকে, সো আজকে অনেক দিন পর আমরা ডিসাইড করলাম, মানে আমি আর মনে ডিসাইড করলাম, কারণ অনেকদিন খেতে খেতে যাওয়া হয় না বাইরে। বাট আজকে ওয়েদারটা একদমই বাইরে, তোমার দেখাবো একটু পরে। অনেকটাই খারাপ ওয়েদার, বাট স্টিল চেষ্টা করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। কোথায় যাচ্ছি খেতে স্পেশাল জানি না, স্পেশাল কিছু না আমাদের কাছে স্পেশাল। তো সব কিছু শেয়ার করবো, তুলে ধরবো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, অফকোর্স যদি একটা ভালো লেগে থাকে, কিচ্ছু ভালো লেগে থাকে ভিডিওতে, কাইন্ডলি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো এখন আমরা এই ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি, ফুড ব্রিজ দিয়ে নামছি আর কি, রেস্টুরেন্টের দিকেই যাচ্ছি। তো এত বৃষ্টি হচ্ছিল, সে আর কি বলবো। আশেপাশটা খুব সুন্দর লাগছিল দেখতে, আর আমার সাথে যিনি ছিলেন তিনি তো খুব এনজয় করছিলেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন দুজনে দুটো ছাতা নিয়েছি, বৃষ্টি এত জোরেই পড়ছিল, আর অনেকটা ভিজেও গেছিলাম, ছাতা নিয়েও ভিজে গেছিলাম, খুবই ভিজে গেছিলাম। আর কোনো রকমে নেমে জাস্ট রেস্টুরেন্টে গিয়ে কতক্ষণে খাবো সেই চিন্তাই মাথায় ঘুরছিল। এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা, চাইনিজ কুইজেন। তোমাদেরকে রোডটা দেখাচ্ছি, এটা হচ্ছে লেক টাউন মোড়ের একদম সামনেই, বাদিকে পড়বে, ভিআইপি দিয়ে গেলে এটা একদম লেফট সাইডে পড়ে। তো আমরা এই চাইনিজ কুইজিনের ভেতরে ঢুকে গেছি। তো এখন এই রেস্টুরেন্টটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা, সাধারণ ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আমরা এখানে নিয়েছিলাম চিকেনের একটা স্ন্যাক্স নিয়েছিলাম, দেন গ্রেভি, মিক্সড গ্রেভি চাও, দেন আর তার সাথে একটা চিকেনের ডিশ ছিল। তো যাই হোক, এখানে মেনু কার্ডটা একবার দেখে নিচ্ছিলাম তো কী নেওয়া যায়। খাবারের টেস্ট তো অসাধারণ ছিল। যাই হোক, আমি খুব আস্তে ধীরে খাচ্ছিলাম, তোমরাও দেখতেই পাচ্ছ, খুব আরাম সহকারে খাচ্ছিলাম। তো এনারও খুব খাবারটা খুবই দারুণ লেগেছে, আর খুব দারুণ টেস্ট সহকারে একদম চোখ বন্ধ করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এনার খুবই ভালো লেগেছে। তো আমাদের টেবিলে চলে এসেছি ডিশগুলো, চাউমিন, এখানে চিকেনের আইটেমটা, এই আইটেমটার এক্স্যাক্ট নামটা আমি ঠিক এখন মনে নেই, তো মনে পড়লে আমি বলে দেবো, আপনাদেরকে পরে জানাবো। তো এই আইটেমটা দারুণ খেতে ছিল, কি ব্ল্যাক পেপার চিকেন সামথিং এরকম কিছু একটা নাম হবে। তো গ্রেভি চাউটা তো অসাম টেস্ট ছিল, আর খুব রিল্যাক্সে আরাম সহকারে আস্তে ধীরে আমরা খেয়েছি ওখানে। আপনারাও সবাই ট্রাই করবেন লেক টাউন মোড় চাইনিজ কুইজিনে, সবাই একবার ঘুরে আসবেন পারলে। কোথায় যাচ্ছি একটু বলে দিই। এখন আমরা যাচ্ছি হচ্ছে মায়ের ঘাট, ডেস্টিনেশন মায়ের ঘাট। এখানে অনেকদিন যাওয়ার প্ল্যান ছিল, এখন হেঁটে হেঁটেই যাওয়া হবে আর কি। ওয়েদারটাও বেশ ভালো, বৃষ্টি হয়েছে, ঘাটের মজাই আলাদা। এটা হচ্ছে ওই বাগবাজার ঘাটের আগের, মানে ঢোকার আগের রাস্তাটা। তো ওইখানে বাজার ফাজার চারিদিকে ছিল, অনেক গান বাজনা চলছিল। তো এখানে তখন আমাদের দুজনের মধ্যে ক্যামেরা নিয়ে তর্ক বিতর্ক চলছিল। যাই হোক, তারপর আমরা হেঁটে হেঁটেই ওই রাস্তাটা ক্রস করলাম পুরোটাই, আর ওয়েদারটাও ভালো ছিল বলে আর কোনো প্রবলেম হয় লাগছে। এই যে হাই করে দাও, সামনে মায়ের ঘাট যাবো এখন। এখানে অনেকটা হেঁটে এসেছি, মন্দির একটু সবাই প্রণাম করে নাও। ভূতনাথ মন্দিরের রাস্তাতে আছি, এখন যাবো, হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, মানে সেই একটা, মানে বলে না, মানে বলা যাবে না, এটা বলার মতো না, এটা এখানে এসে ফিল করতে হবে। হালকা হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া, তো বৃষ্টিটাও আস্তে আস্তে পড়ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা নতুন ক্যাফে আমরা দেখলাম, বাউন্ডুলে কলকাতা বলে। এটা ওই ঘাটের ঠিক পাশেই একদম, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে।
আর বেশ ভালোও লাগবে আপনাদের সবার ইভিনিংয়ে গিয়ে চা খেতে এরকম ওয়েদারে, বা সবসময়ের জন্য এই ক্যাফেটা খুব দারুণই লাগবে। চাটাও খুব টেস্টি ছিল। তো তারপরে আমরা ওই ঘাটের লঞ্চ ঘাটের একদম আশপাশগুলো একটু ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে যাই হোক একটু ইচ্ছা হলো গঙ্গার পাড়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়ানোর, গেলাম। আর ওয়েদারটা দারুণ ছিল, জাস্ট ফাটাফাটি ছিল ওয়েদারটা। একটু ঘুরলাম এদিক ওদিক, ঘুরে তারপর বাড়ি ফিরছিলাম। ফেরার পথে যাই হোক তখন বৃষ্টি পড়েনি, ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল। আর এই মহারাজ চলে গেছিলেন একটু গঙ্গার পাশে একটু দেখার, হাওয়া খাওয়ার জন্য। তারপরে মহারাজ গোলবাড়ির ব্যাপারে জ্ঞান দিচ্ছিলেন, যাই হোক আমি শুনছিলাম। তো ওখানকার মাংসটা সবাই বলে খুবই ভালো, আমিও খেয়েছি অনেকবার, মোটামুটি খারাপ লাগেনি। তারপরে ব্যাক টু হোম। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, কিন্তু ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, আর এত জোরে বৃষ্টি পড়ছে এখন এই মুহূর্তে। আমি যদি এই টাইম বাড়ি ঢুকি, তো আজকে ভাগ্যিস তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর মারাত্মক জলের সঙ্গে জানলা দিয়ে ঢাকা আসছে। আর এই হচ্ছে আজকে রাতের ওয়েদার, ও দারুণ ওয়েদার, সেই ওয়েদার একদম ভালো হয়েছে। একদিকে বাড়ি ঢোকার পরে এত সুন্দর একটা বৃষ্টি দেখতে পেলাম আজকে। ঘুমটাও আশা করি ভালো হবে সবারই, ওয়েদারটাও ভালো, বাড়ি বসে ভালো, অবভিয়াসলি যারা বাইরে আছে তাদের জন্য একদমই ভালো না। যাই হোক, তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট।